What are you doing, Mama? সাপান বাবা হ্যালো বলে দাও। আজকে আমরা কই আসছি বলো। আচ্ছা, এই গরমের মধ্যে কিরকম গরম? আজকে কি করতে আসছে সেটা কিছুক্ষণ পরে দেখা যাবে। ওকে, প্রতি ভিডিওতে আমি অলরেডি আগে বলে দিচ্ছি, কোনো ইন্টারেস্টিং থাকে না। তো আজকে ঠিক। তারপর তুমি কই ঘুরতে আসছো? তুমি ফ্লাওয়ার গার্ডেনে আসছো? তুমি জানো এটা কি ফ্লাওয়ার? That's a sunflower garden. That's a sunflower garden. ওকে, বাবা আসুক তারপর আমরা যাবো। ওকে, কি যাবো। হ্যালো আরমান সোলস, কি খবর? আশা করি আপনারা সবাই অনেক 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 বেশি ভালো আছেন। বরাবরের মতো আমিও অনেক বেশি ভালো ছিলাম না, অনেক গরম, বাট এখানকার ওয়েদারটা এত ঠান্ডা ঠান্ডা খুব ভালো লাগছে। আর আমার চ্যানেলে আমার কমিউনিটির মধ্যে আমি ফার্স্ট টাইম মনে হয় সানফ্লাওয়ার গার্ডেন দেখাচ্ছি। হোপ আপনাদের কাছে আমার ভিডিওটা ভালো লাগবে, সো আপনারা আমার ভিডিওটা এনজয় করবেন। মামির মতো করতেছ তো? সাপানের বাবা তোমার কেমন লাগতেছে? মনে হচ্ছে না যদি একটা মৌমাছি এসে কামড় দেয় তখন কি করবা? এইগুলো ওরা বিজি আছে ফ্লাওয়ারের মধু খাওয়া নিয়ে। কি সাপানের বাবা সাপানে খালি ভয় দেখাইতেছে।
এত এত সানফ্লাওয়ার দেখে কি লোভ হচ্ছে? আসলেই জায়গাটা কিন্তু অনেক সুন্দর ছিল, আমার তো ভীষণ ভালো লেগেছে যে। তার থেকেও বেশি ভালো লাগছিল এই সূর্য আর সূর্যমুখীর লুকোচুরি খেলা দেখে। দেখেন দেখেন গাছগুলোর মাঝখান দিয়ে কি সুন্দর সূর্যটা উকি ঝুঁকি দিচ্ছে। সুন্দর না? যাই হোক, অনেক তো বকর বকর করলাম, এখন আসি মূল কথাতে। 2003-তে এক বন্ধুর পরামর্শে 1 একর জমির উপরে সানফ্লাওয়ারের বীজ ফালানো হয় শুধুমাত্র গরুর খাবারের জন্য। পরে যখন দেখলো যে অনেক দূর দূর থেকে তাদের ওখানে ভিজিটররা আসতেছে ভিডিও করার জন্য, দেন পিকচার উঠানোর জন্য, তখন তারা চিন্তা করলো ফুলগুলো বিক্রি করার কথা। হ্যাঁ, এখন আপনারা নিশ্চয়ই মনে করতেছেন যে এই ফুলগুলো বিক্রি করে এই টাকাগুলো দিয়ে ওরা হয়তো ওদের ইনকামটা ভালো হয়েছে বা এমন কিছু। এখানে একটা টুইস্ট আছে। প্রায় 19 বছরে $2 মিলিয়ন ওরা ইনকাম করে, কিন্তু এই $2 মিলিয়ন ওরা পুরোটাই ডোনেশন করে দেয়, ওরা একটা টাকাও রাখে না। আর বর্তমানে এই সানফ্লাওয়ার গার্ডেন 14 একর জমির উপরে করা হয়েছে। টোটাল এখানে গাছ আছে 1.4 মিলিয়ন। আর জুলাইয়ের শেষ উইক থেকে আগস্টের ফার্স্ট উইক পর্যন্ত এই সানফ্লাওয়ার গার্ডেনটা ওরা খোলা রাখে। অ্যান্ড দেন এই ফুলগুলো ওরা পরবর্তীতে গরুর খাবারের জন্য ব্যবহার করে থাকে। আর সামনে ওইটা কি আইসক্রিমের ইয়া, তাই না? ওই যে ওইটা দেখতেছেন, ওইটা হলো ওদের নিজস্ব। এটা কয়টা পর্যন্ত ওপেন থাকে? এটা ওপেন হয় তোমার স্যাটারডে সানডে 12 o'clock আর মানডে টু ফ্রাইডে 1 PM। আর সানফ্লাওয়ার ফার্মটা বা ফিল্ডটা জাস্ট আনটিল দ্য সানসেট পর্যন্ত। সো টুডে ইজ 8:60 until, বাট তোমার আইসক্রিম শপটা 9টা পর্যন্ত। টোটাল এই এরিয়াটা 9টা পর্যন্ত। তাদের নিজস্ব কিছু ক্যাটেল, শিপ, গোট এগুলো আছে ফার্ম। আর এই সাইডটা হচ্ছে তাদের কর্নফিল্ড, এই সাইডটা কর্নফিল্ড, আর এই সাইডে হলো সানফ্লাওয়ার। হ্যাঁ, খুব সুন্দর। তবে এই সাইডটা থেকে ওরা মানে কাটতে দিচ্ছে না, আরেকটা আছে ওই সাইডে, ওইটার থেকে পিক করতে দিবে। এটাতে শুধু ওরা মানে ছবি উঠানোর জন্য, ভিডিও করার জন্য। আমি বেশিক্ষণ থাকতে পারি নাই, এখন একটু গরম লাগতেছে, তাই আমরা এখন চলে যাচ্ছি। আর আমার সানফ্লাওয়ার গার্ডেন যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ভালো না লাগে, দেখতে থাকেন, কোনো না কোনো সময় যেহেতু ভালো লেগেই যাবে, তখন সাবস্ক্রাইব করে দিয়েন। আর কেউ যদি ফেসবুক পেজ থেকে আমাকে দেখে থাকেন, আমার ফেসবুক পেজটাকেও ফলো করে দিবেন। সো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আরবান সোলসের সাথেই থাকবেন। টিল দেন, আল্লাহ হাফেজ। সাফানা বাবা আল্লাহ হাফেজ বলে দাও। আল্লাহ হাফেজ। সূর্যমুখী ফুলের তরফ থেকে আল্লাহ হাফেজ। হাসিয়া ভাসিয়া উতলা হাওয়ায়, চলো নিরালায়, চলো নিরালায়, মেঘে উড়িয়া ঘুরিয়া ভিজিয়া ঝর্ণায়, চলো নিরালায়, চলো নিরালায়, পরাণে শয়নে নয়নে নয়নে তুমি শুধু মনে, প্রেমে হাসিয়া ভাসিয়া উতলা হয়, চলো নিরালায়, চলো নিরালায়, মেঘে উড়িয়া ঘুরিয়া ভিজিয়া ঝর্ণায়, চলো নিরালায়, চলো নিরালায়, চলো নিরালায়, চলো নিরালায়, মেঘে উড়িয়া ঘুরিয়া ভিজিয়া ঝর্ণায়, চলো নিরালায়, চলো নিরালায়।